নারায়ণভর যাও রে নিলয়, তুমি দেশে দেশে ঘোষণা করে দিয়ে এসো, আজ থেকে যেন আমার রাজ্য কানী মনসার পূজা না হয়। আর যদি কেউ ভুল করে থাকে তাহলে বলে দিও এই চাঁদ রাজার আদেশে তাকে কঠোর শাস্তি পেতে হবে। একথা মনে থাকে যেন নারায়ণভর, একথা মনে থাকে যেন। যথাদেশ মহারাজ। শুনলে তোমার নগরবাসীগণ, চাঁদ রাজার আদেশ, মনসা পূজা করা চলবে নাই। আরো যদি বলছে বাবা ভুল করে থাকো, সেটাও নাকি বলছে বাবা আবার কঠোর শাস্তি পেতে হবে। কে জানে বাবা কি শাস্তি দিবে। ওই আমি ঘুরব ওই যে ফিরব যে করিবে মনসা পূজা তারাই দিব বলি। আমি ঘুরব ফিরব অলি গলি, এই করিবে মনসা দিব বলি। আমি ঘুরব ফিরব অলি গলি, এই করিবে মনসা পূজা তারাই দিব বলি। ও যদি চাঁদ রাজায় দেশ করে তুলে ধরে, যদি চাঁদ রাজায় আদেশ করে লয়ে যাব চুলে, যদি চাঁদ রাজায় আদেশ করে লয়ে যাব চুলে ধরে। শুনলে তো ভাই, মনসা পূজা কেউ করে না। ও আস্তি কইস মণি মাতা সুখিস্তথা জলৎকার মণি পত্নী মা মনসা দেবী নমস্তুতে। দেবী এসো মা এসো গো, হৃদয় কোমলে মনের মতন পুজব মাগো প্রেময় সৃজলে।
করছো? দেব না দানবী? না রে নেড়াই, দেবীও নয় দানবীও নয়, আমি পূজা করি মা বিশ্বহরীর। দেশে দেশে বন্ধ করে দিয়েছে, তার আজ প্রসাদে বসে তুমি মামুন খাওয়ার পূজা করছো? দাঁড়াও দাঁড়াও রানীমা, আমি এক্ষুনি বাবা বেরোচ্ছে। রাজা বাবু! কি হয়েছে লড়াই নগর? এই দেখুন মহারাজ। এই কি শোনক, তুমি কার পূজা করছো? দেব না দানবী? না স্বামী, দেবীও নয় দানবীও নয়, আমি পূজা করি মা বিশ্বহরীর। বিশ্বহরি, যার পূজা আমি দেশে দেশে বন্ধ করে দিয়েছি, আর তুমি কিনা আমার স্ত্রী হয়ে আমার এই রাজপ্রাসাদে বসে ওই কানী মনসার পূজা করছো। এই পূজা বন্ধ করো শোনকা, নইলে হেমতালে লাঠি দিয়েই তোমার ঘটবাড়ি আমি ভেঙে চুরমার করে দেবো। ভাগিস না রে মনসার বাড়ি, ওই বাড়ি ভাঙিলে রে চাঁদ যাবি জমপুরি। ও চাঁদ ভাগিস না রে মনসার বাড়ি, ওই বাড়ি ভাঙিলে রে যাবি জমপুরি। ও চাঁদ ভাঙিস না রে মনসার বাড়ি, ওই বাড়ি ভাঙিলে রে তা যাবি জমপুরি। ও চাঁদ ভাঙিস না রে মনসার বাড়ি, ওই বাড়ি ভাঙিলে রে তা যাবি জমপুরি। জমাপুরি, জমাপুরীর ভয় দেখে নিতে চাস মোর হস্তে পূজা? না না না, তার পূর্বেই বলিয়াছি আমি, সেই হস্তে পূজাবি শঙ্কর ভবানী, সেই হস্তে না বুঝিল তরল নাগিনী। এই দেখে যা কালী, আমি তোর ঘট বাড়ি ভেঙে চুরমারে করে দিলাম। সাজলি রে দেবীর সনে, দেখবো বেনা বাঁচবি কেমনে। ও বা সাজলি রে দেবীর সনে, দেখবো বেনা বাঁচবি কেমনে। ও বা সাজলি রে দেবীর সনে, দেখবো বেনা বাঁচবি কেমনে। ও বা সাজলি রে দেবীর সনে, দেখবো বেনা বাঁচবি কেমনে। ওই টাইমে কালীর সাহায্য নিয়ে বেঁচে থাকতে চাই না এই চাঁদ সদাগর। মায়ের ঘটে কেন লাগে
শোনো শোনকা, এই মায়া কান্না করে আমার এই রাজপ্রাসাদে বসে ওই কানি মনসার পূজা করা চলবে না। এ কথা মনে থাকে যেন শোনকা, এ কথা মনে থাকে যেন। তাই চলো ওইটা বলবে আমার বলা। নেতা সখী, এখন আমি কি বুদ্ধি করি? তার জন্য চিন্তা করো না দেবী। আমাদের পিতা দেবাদিদেব মহাদেব তিনি তো সকলেই জানেন। এসো এসো, আমরা তার আরাধনা করি। তাই চলো সখী। শিব শঙ্কর চরণে প্রণাম করে, শঙ্কর চরণে প্রণাম করি। শিব শঙ্কর চরণে প্রণাম করি, শঙ্কর চরণে প্রণাম করি। শিব শঙ্কর চরণে প্রণাম করে, শঙ্কর চরণে প্রণাম করি। তোমার আরাধনা সন্তুষ্ট হয়েছে মা পদ্মা। বলো বলো বলো, তুমি কি বর চাও সে নাও। পিতা, আমাকে এই বর দাও যেন আমি চাঁদের হাতে পূজা পাই। নিশ্চয় পাবে মা পদ্মা, তুমি মর্ত ধামে যাও, চাঁদের হাতে নিশ্চয় পূজা পাবে। তা সখী, চলো আমরা এখন তাদের নিকটে যাই।
সেই নারী অলক্ষ্মী নারী কইতেছ বার বার পূজা দাও পূজা দাও। সত্যই যদি তুমি রাজ্য দেবতা হয়ে থাকো তবে এসো এসো আমার সম্মুখে, দাও তোমার পরিচয়, কিবা তবু না। ওই যে পদ পাতায় জন্ময় আমার নামটি কমলা, মোর তো ধামে আসিয়াছি চাঁদ পূজার লাগিয়া। ওই যে পদ পাতায় আমার নামটি কমলা, মোর তো ধামে আসিয়াছি চাঁদ পূজার লাগিয়া। ওই যে পদ তন্ময়া নামটি কমলা, মোর তো ধামে আসিয়াছি চাঁদ পূজার লাগিয়া। ওই যে পদ পাতা জন্ময় আমার নামটি কমলা, মোর তো ধামে আসিয়াছি চাঁদ পূজার লাগিয়া। নাগ আমার বইনি আর নাগ মাতা তাই বল হস্তে পূজা, জানে না তোর পূর্বেই বলিয়াছি খানি, সেই হস্তে পুজো আমি দেব শুরু করি, সেই হস্তে না বুঝবি ও চাঁদ, তুই আজ আমার কানে বলে অপমান করলি, শুনে আমার বুকটা ফেটে চৌচির হয়ে গেল। কিন্তু মনে রাখিস তার আমি তোর চার পুত্রকে হরণ করবই করব, সেদিন তোকে কেউ রক্ষা করতে পারবে না চাঁদ। আর দেখে দিচ্ছে চাঁদ নির্দেশ। কোথায় কানির তেজ, আমাকে জেলে পুড়ে ভস্ম করে দে, তবেই দেখবো কানির তেজ। আর নইলে দেখে যা কানি তুই আমার তেজ। ও মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরং দেব মকরাই নম নম, ওম শিবায় নম নম। নেতা সখী, এখন আমি কি বুদ্ধি করি? চাঁদের দেহে যতদিন ওই মহাজ্ঞান মন্ত্র থাকবে তার ততদিন কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তার জন্য চিন্তা করো না দেবী, তুমি মোহিনী রূপ ধারণ করে ওই নদীর তটে যাবে এবং সেখানে তুমি চাঁদের মহাজ্ঞান মন্ত্র হরণ করিবে। তাই যাই নেতা সখী।
প্রেমের মালায় আমি গেথেছি গো, প্রেমের মালায় আমি গেথেছি গো, শ্যাম বন্ধু গলে দিতে প্রেমের মালায় আমি শ্যাম বন্ধু গলে দিতে প্রেমের মালায় আমি গেথেছি গো। নারায়ণভোর, নারায়ণভোর, আদেশ করুন মহারাজ। দেখছো নারায়, ওই নদীর কিনার থেকে কে একজন সুন্দরী রমণী গান গেয়ে বেড়াচ্ছে। ওই কোথায় মহারাজ? আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। আরে দেখ না, ভালো করে দেখ, ওই নদীর কিনার থেকে একজন সুন্দরী রমণীর গান ভেসে আসছে। হ্যাঁ মহারাজ, সুন্দরী বটে। তাহলে তুই এবার যা রে নারায়, আমি একবার ওই সুন্দরী রমণীকে দেখি। আচ্ছা ঠিক আছে, আমি আড়াল থেকে দেখি। কে তুমি সুন্দরী? হাই হাই কিয়া বাগানে, হাই হাই ফুলের বাগানে, আনব ফুল করব মালা করব হাই হাই কি হাই হাই ফুলের বাগানে, আনব ফুল করব মালা করব দুজনে। কিয়া বাগানে, হাই হাই ফুলের বাগানে, আনব ফুল করব মালা করব দুজনে। তোমার গানেও তোমার নাচে আমি মুগ্ধ হয়েছি সুন্দরী। তুমি আমায় ধরা দাও সুন্দরী, তুমি আমার কাছে এসো। আমি তোমায় ধরা দিতে পারি, তবে একটি শর্তে। কি তোমার শর্ত সুন্দরী? তুমি যদি তোমার ওই মহাজ্ঞান মন্ত্র আমায় শিখিয়ে দাও, তাহলে আমি তোমায় ধরা দিতে পারি, কিন্তু আমি জানি তা তুমি কিছুতেই পারবে না। ওই মহাজ্ঞান মন্ত্র তো অতি তুচ্ছ সুন্দরী, আমি তোমার বিনিময়ে আমার এই প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে পারি। এসো এসো, কাছে এসো সুন্দরী, আমি তোমাকে আমার ওই মহাজ্ঞান মন্ত্র শিখিয়ে দিই। এসো কাছে এসো। এইবার তুমি আমায় ধরা দাও সুন্দরী। এই কি সুন্দরী, তুমি আমায় ধরা দিচ্ছ না, তাহলে আমি তোমাকে জোর করে ধরে দেবো। যে কোন সে নাই নড়বে না, ওই যে কোন সে নাই নড়বে না, ও তুই ভালো করে চেয়ে দেখ, দেখবো এবার মন সার সাথে করবি কততে, দেখবো মন সার সাথে করবি কততে। তুই রে নারী লোভে কামেতে বিভোর, শিবদত্ত মহাজ্ঞান হারাইলি রে তোর, না হারাইলি রে তোর। তুই রে অদম নারী লোভে কামেতে বিভোর, শিবদত্ত মহাজ্ঞান হারাইলি রে তোর, না হারাইলি রে তোর। এখন আমার পূজা না করিলে, এখন আমার পূজা না করিলে, ও তোর রইবে না তো কোনো ভেদ। দেখবো এবার মন সার সাথে করবি কততে, দেখবো এবার মন সার সাথে করবি কততে।
করিস বার তোর হাতেতে পূজা নেব কথা শুনে রাখ নইলে কথা শুনে রাখ আমার পূজা না করিলে এখন আমার পূজা না করিলে ও তোর ভেনা দেখবো এবার মন সাথে করবি কততে এবার মন সাথে করবি কততে দেখবো এবার মন সাথে করবি কততে গাড়ি চালনা করে হরণের মর্ম হাইকার বন্ধ কিন্তু মনে রাখিস গাড়ি তুই আমার মনের জ্ঞান হরণ করতে পারিস রে মনের জ্ঞান হরণ করতে পারিস রে যাও বাবা এদিকে সালা রাজাও দাও আর এদিকে সালা সুন্দরীও দাও হ্যাঁ আমার মনের আনন্দে একখানে গান গাই আমার মন করে আমার মন করে ও যে রাগে সবাই কিছু আমার ভাগ্যে নাই আমার মন আমার মন করে রাজার ভাগ্য সবাই কিছু আমার ভাগ্যে নাই আমার মন করে আমার মন করে রাজার ভাগ্য সবাই কিছু আমার ভাগ্যে নাই যাও রে নারায়ণপুর তুমি আমার সপ্ত ডিঙ্গা তরি সাজিয়ে দাও এবার আমি ওই বাণিজ্যে যাত্রা করব যথাদেশ মহারাজ স্বামী যেয় না গো বাণিজ্য করিতে পঞ্চমাস গর্ভবতী স্বামী না যায় স্বামী বাণিজ্য করিতে পঞ্চমাস গর্ভবতী স্বামী না যায় ছাড়িয়ে তার জন্য চিন্তা করো না সরকা রাজা চন্দ্রধর যে কাজ করবো বলে মনে মনে স্থির করে সে কাজ সে কোনোদিন ফেলে রাখে না তাই যাওয়ার বেলায় বলে যাই সরকা তোমার গর্ভে যদি পুত্র সন্তান জন্মগ্রহণ করে তাহলে তার নাম রাখবে নখিন্দর আর যদি কন্যা সন্ততি জন্মগ্রহণ করে তাহলে তার নাম রাখবে বেহুলা একথা মনে থাকে যেন সনকা একথা মনে থাকে যেন আমি সাজালাম সাজালাম
দক্ষিণ পাটনে রাজা বাণী যেতে যায়। বলি আমরা